এই গরমে পাখিটার কি অবস্থা হলো দেখুন একবার। সাহায্য করার মন মানসিকতা থাকলে ছোট কাজেও মহান হওয়া যায়। এর জন্য আহামরি কিছুই করা লাগে না। দেখুন এই লোকটিকে, অতিরিক্ত গরমে পাখিটাকে তার মহৎ কাজের মাধ্যমে সে বাঁচিয়ে তুললো। যেখানে অতিরিক্ত গরমে আমাদের বেঁচে থাকাটাই দায়, সেখানে ছোট ছোট পশু পাখিদের অবস্থা কেমন হবে তা দেখতেই পাচ্ছেন। তাই এগিয়ে আসুন, তাদের প্রতি একটু সহায় হন। পারলে বাড়ির আশেপাশের উঠানে কিংবা বাড়ির ছাদে একটু পানি রাখুন, তাদের একটু বাঁচার সুযোগ করে দিন। আপনার ছোট্ট একটি কাজই পারে তাদের জীবনটাকে বাঁচিয়ে রাখতে। কারণ প্রকৃতিকে সুন্দর করতে হলে পশু পাখির প্রয়োজনীয়তা অপরিসীম। ভিডিওটি শেয়ার করে সবাইকে মানবিক কাজ করার সুযোগ করে দিন। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।